আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে মুরগি পালন নিয়ে কথা বলবো। আসলে অনেকেই মুরগি পালন করে থাকেন এবং এই পালন করার জন্য বিভিন্ন রকমের ঘরও বানিয়ে থাকে। এক একজন এক এক রকমের সাধ্য, অর্থাৎ যার যার সাধ্য অনুযায়ী এক এক রকমের ঘর বানিয়ে থাকে। তো এর আগে আসলে আমরা একটা আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, সেখানে দেখিয়েছিলাম যে আধুনিক মুরগির ঘর বা মডার্ন মুরগির ঘর, যে মুরগির ঘরে মুরগি পালন করা হচ্ছে। তো আমরা আজকেও সেই রকমেরই একটা আধুনিক বা মডার্ন একটা ঘর দেখাবো, যে ঘরে আমাদের দেশীয় মুরগি, অর্থাৎ যেটাকে আমরা লোকাল বা দেশি মুরগি বলে থাকি, সেই মুরগিটাকে পালন করা হচ্ছে। আর সাধারণত গ্রামগঞ্জে এই মুরগিটাকে খোলা মাঠের মধ্যে, অথবা দেখা গেছে যে বাড়িতে ছোট ছোট ঘর থাকে এবং মুরগিগুলো ছাড়া থাকে, সন্ধ্যা হলে সেই মুরগিগুলো আবার ঘরের মধ্যে চলে যায়। এইভাবে আসলে পালন করা হয়ে থাকে। কিন্তু এখানে আমরা যেটা দেখতেছি, মুরগিগুলোকে পুরো বড় একটা ঘর বানিয়ে সেই ঘরের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে এবং এখানে আবার খাবারের পাত্র আছে, পানির পাত্র আছে, সেখান থেকে মুরগি তার ইচ্ছা মতো খেয়ে নিচ্ছে। কিন্তু এখানে যে ঘরটা, সেই ঘরটা হলো চারিদিকে নেট দেওয়া এবং নেট দিয়ে বদ্ধ করে রাখা। মুরগিগুলো চাইলেই ঘরের ভিতরে থেকে বাইরে আসতে পারে না, যেটা সাধারণত গ্রামগঞ্জে থাকে, যে মুরগির যে ঘর থাকে, ঘর থেকে মুরগিটাকে ছেড়ে দেয়, মুরগি বিভিন্ন দিকে ঘোরাফেরা করে আবার ঘরের মধ্যে চলে আসে। কিন্তু এখানে আসলে সেই ব্যবস্থাটা নাই। আর এখানে মুরগির জন্য যে খাবারটা দেওয়া হয়েছে, সেটাও আসলে দেওয়া হচ্ছে একটা ভিন্ন ধরনের খাবার। ভিন্ন ধরনের খাবার বলতে আসলে যেটাকে আমরা বোঝাচ্ছি যে গ্রামের খাবার, মুরগিগুলোতে সাধারণত ভাত দিয়ে থাকে বা চালের খুর দিয়ে থাকে, অর্থাৎ চালের থেকে যে খুদটা বের হয় সে খুদ দিয়ে থাকে, এরকম বিভিন্ন কিছু দিয়ে থাকে, অনেকে সরষে দিয়ে থাকে। কিন্তু এখানে যে খাবারটা দেওয়া হয় সেটা হচ্ছে গম ভাঙা, ভুট্টা ভাঙা, কাউন, বাজরা, এরকম বিভিন্ন কিছু মিক্সড করে খাবারটা তৈরি করে, এরপর অর্থাৎ মিক্সারটা একটা রেশিও অনুযায়ী তৈরি করে এরপর মুরগিটাকে দেওয়া হচ্ছে। আর আমরা গ্রামগঞ্জে এই মুরগিটাকে যেটা করা হচ্ছে সেটা হলো, মুরগিটা ছাড়া থাকে, সারাদিন বিভিন্ন জায়গার বিভিন্ন কিছু খায় এবং সেই সাথে যদি বাড়তি কোনো খাবার দেওয়া হয়, অনেকে ভাতও দেয়, অনেকে ধান দেয়, অনেকে চাল দেয়, কুড়া দেয়, এরকম বিভিন্ন কিছু আসলে দিয়ে থাকে। কিন্তু এখানে আসলে একটা লিমিটেড এবং একটা বলা চলে রেসিপি মেনটেন করে এই খাবারটা দেওয়া হচ্ছে। তো এইখানে আসলে যেটা দেখা যাচ্ছে যে খাবারের ওয়েস্টেজ পার্সেন্টেজ সেটাও আসলে অনেক কম, এবং সেই সাথে যেহেতু এই মুরগিগুলোকে ঘরের মধ্যে মাচা করে, অর্থাৎ একটা ঘর তৈরি করা হয়েছে, ঘরটার উপরে একটা মাচা দিয়ে সেই মাচার উপরেই মুরগিগুলোকে রাখা হয়েছে এবং মুরগির যত বিষ্ঠা বা অন্যান্য বজ্র সেগুলো এই মাচার উপরে আবার ফাঁকা ফাঁকা থাকে, যেহেতু এটা একটা প্লাস্টিকের স্লট, তো এই ফাঁকা দিয়ে নিচে পড়ে যায়। তো নিচে পড়ে গেলে এরপর আবার এই পানি দিয়ে এই নিচের যে জায়গাটা বা অংশটা থাকে সেটাকে ধুয়ে দিলে অনায়াসে এই ঘরটা পরিষ্কার হয়ে যায়। এবং এখানে আবার যেহেতু বায়োগ্যাস প্লান্ট আছে, তো বায়োগ্যাস প্লান্টের মধ্যে মেনলি এই বজ্র বা যে বজ্রটা থাকে সেটা গিয়ে বায়োগ্যাস প্লান্টে পড়ে যায়। তো এখানে আসলে এই পদ্ধতিতে দেশি মুরগি পালন করা হচ্ছে। আর দেশি মুরগিটা আসলে এখানের যে গ্রোথ, কারণ আমরা যেটা জানি আসলে দেশি মুরগি খোলা মাঠের মধ্যে বা খোলা জায়গায় আসলে অনেক ভালো হয়। তো এখানে থেকে আমরা যেটা জানতে পারলাম যে এখানে মুরগিগুলো পালন করা হচ্ছে এবং প্রতিটা মুরগির জন্য প্রায় 1.5 ফিট করে জায়গা রাখা, যদি হিসাব করা হয় প্রতিটা মুরগির জন্য 1.5 ফিট। কিন্তু আমরা যে ঘরটা দেখাচ্ছি এখানে অনেক মুরগি কম আছে, যেটা বলা হলো যে এখান থেকে কিছু মুরগি সেল করা হচ্ছে, আবার নতুন করে কিছু মুরগি দেওয়া হচ্ছে এরকম। তবে এখানে পর্যায়ক্রমে, মানে হিসাব যে হিসাবে ঘরটা তৈরি করা হয়েছে, যে একটা মুরগির জন্য 1.5 ফিট জায়গা, আসলে এই হিসাবে এই ঘরটা তৈরি করা হয়েছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে দেখালাম যে মুরগি পালন করা হচ্ছে, তাও দেশি মুরগি, এবং সেই মুরগিটা পালন করা হচ্ছে একটা ঘরের মধ্যে। তো যাই হোক, আজকে এ পর্যন্ত। এরপর আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।